1954 সালে হারিয়ে যাওয়া বিমান কিনা ফিরে এসেছে ৩৫ বছর পর। বিমানের ভিতরে সব মানুষ ততদিনই হয়ে গিয়েছে কঙ্কাল। সেই মৃতদের নিয়ে এতদিন ধরেই আকাশে আকাশে ঘুরে বেরিয়েছে বিমানটি। 1954 সালের ৪ সেপ্টেম্বর পশ্চিম জার্মানি থেকে ব্রাজিলের উদ্দেশ্যে উড়েছিল ফ্লাইট 513। আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সময় আচমকাই সব যোগাযোগ ছিন্ন হয়ে গেল। অনেক চেষ্টা করেও কোনো খোঁজ মিলল না তার। সবাই ধরে নিলেন বিমানটি ভেঙে পড়েছে মাঝ সমুদ্রে। বহু অনুসন্ধানকারী দলই এলাকা চষে ফেলল, কিন্তু ফ্লাইট 513-র চিহ্নটুকু মিলল না। ক্রমেই সময় গড়ালো সকলের স্মৃতি থেকে মুছে গেল দুর্ঘটনার স্মৃতি। 1989 সালের 12ই অক্টোবর আচমকাই এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা আবিষ্কার করলেন আকাশে ভেসে বেড়াচ্ছে একটি অচেনা বিমান। কোনো নির্দেশের তোয়াক্কা না করেই মাটিতে নেমে এলো বিমানটি। বিমানের ভেতরে যাত্রীদের আসনে বসে রয়েছে সারি সারি কঙ্কাল, মোট 92টি। 88 জন যাত্রী, 4 জন বিমানকর্মী। তবে কি সত্যি এমন কোনো ঘটনা ঘটেছিল?